তোমাদেরকে আজকে আমি বয়েল মশলা পনির বানিয়ে দেখাবো। তার জন্য আমি দেখো কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে হাফ পেঁয়াজ, 5-6টা রসুনের কোয়া আর সামান্য একটু আদা আমি দিয়ে এটা বয়েল করে নেব মশলাটা। দেখো আমি এটা বয়েল করতে দিয়ে দিলাম। এবার এটাকে আমি বয়েল করতে দিয়েছিলাম, দেখো এবার হয়ে গেল এটা আমার বয়েল। এবার এটাকে আমি তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সারে এটার পেস্ট বানিয়ে নেব। এটা আমি মিক্সারে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো আমি ওইদিকে পেস্টটা বানিয়ে নিলাম মিক্সারে। এবার এটা আমি আবার কড়াইটা বসিয়ে দিয়ে গরম হতে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এটাতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে হালকা আমি পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এটাতে পনিরগুলো দিয়ে নিয়ে হালকাভাবে ফ্রাই করে নেব। দেখো এদিকে মশলাটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমাদের ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করো। আর খুব ভালো লাগলে একটা লাইক করো, আর কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাও। এবার আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকে আমি হালকা ফ্রাই করে নেবো, বেশি ফ্রাই করবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। জাস্ট একটু হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে পনিরগুলো আমি তুলে নেব। দেখো এবার আমার পনিরগুলো হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। দেখো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ওই তেলটার মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা হালকা একটু ফ্রাই হয়ে আসলে ওর মধ্যে আমি যে বয়েল করে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে অ্যাড করলাম। ওটা অ্যাড করার পর আমি ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের ভালোভাবে কষাতে হবে। কিন্তু দেখো এটার মধ্যে আমার তেল বেরিয়ে এসছে। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি সামান্য একটু জল অ্যাড করছি। তারপর আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেব। দেখো এই পনিরগুলো আমি এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো লবণ দেবো। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি লবণ অ্যাড করিনি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেব। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখো আমার 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব। তারপরে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর ওপরে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আমি। এরকমভাবে তোমরা বানাবে, অবশ্যই ভালো লাগবে।